তো রুবুল ভাই লাইটটা খোলান বুঝছেন এটা বুরগি না রাহেন এই জায়গায় একটা মুরগি আছে আর একটু দূরে রাহেন খুলে গেছে বুরগি করতে না এই মুরগিটা খোলান আর পিছনে এই সাইডে আরেকটা মুরগি আছে আরে বুরগি খুলে গেছে দিলেননি বাইঙ্গা দূরে ক্যামেরা সুন্দর রাহেন এটা খুলতে না খোলান হেডলাইটের এটা খুলতে হবে হ্যাঁ পার্কিংটা খোলান এটা তো খুলে না খোলান মুসরা মারেন হ্যাঁ খুলে গেছে লাইট ভেঙে গেছে দেখি হ্যাঁ লাইট ভেঙে গেছে হয়েছে ডাব্বা খোলান প্লাস লয়ে ক্লিপটা খোলান এটা খুলতে হবে এই ক্লিপটা খোলান প্লাস দি চাপ দেবো না